হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। বুল্লু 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 আপুরা, ভাই বোনরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। কি তোমরা কি বুঝতে পারছো আমি কার সম্বন্ধে আজকে কথা বলছি? বন্ধুরা, আজকে সব সময় বাংলাদেশি জাজ ভাই বেশি ফটর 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 করছে, ঠিক আছে? খুব ফটর ফটর করছে। জাজ ভাই, তুমি সব সময় সবাইকে নিয়ে রোজ করতে পারো, আমিও পারি। তুমি হয়তো বন্দুক নিয়ে করতে পারো, বন্দুক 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 নিয়ে করতে পারো। আমার কাছে বন্দুক নেই, ঠিক আছে? আমার কাছে বন্দুক নেই, আমার কাছে আছে গোলাপ ফুল। আমার কাছে আছে গোলাপ ফুল। আমি গোলাপ ফুল নিয়ে তোমার মতো রোজ করবো। তুমি তোমার বদনখানা দেখাও না, আমি আমার বদনখানা দেখি। আমি আজকে তোমাকে করবো রোজ, ঠিক আছে? তুমি সবসময় সবাইকে নিয়ে রোজ করো, আমি আজকে তোমাকে নিয়ে আমি করবো রোজ। তা ভাই বোনেরা, তুমি হয়তো বলো আপুরা, আমি বলছি ভাই বোনেরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? সুস্থ আছো তো? যাই হোক, এখন আমি হয়েছি জাস্ট ভাই, ঠিক আছে? জাস্ট ভাই, কারণ আমি জাস্ট ভাই। আমি কিমার পা দিয়ে দিয়ে জল খাই। না না না, আমি কিমার পা দিয়ে দিয়ে জল খাই। কারণ আচ্ছা, তোমারও একটা জিনিস ভুল হয়ে গেল। এখন আমি ওই জাস্ট ভাইকে কিছু কথা বলবো, আমি নিজে হয়ে কিছু কথা বলবো। আচ্ছা জাস্ট ভাই, তোমাকে একটা কথা বলছি, তোমারও তো মুখোশের আড়ালে তোমার ভিতরের পর্দাটাও আমি জাস্ট পেরেছি গো। তুমি জানো না, তুমি তো খালি বন্দুকই চালাতে পারো, এরকম করে বন্দুকই চালাতে পারো। আমার কাছে বন্দুক নেই, কিন্তু আমি গোলাপ ফুল চালাতে পারি। এই যে গোলাপ ফুল চালাতে পারি, ঠিক আছে? যাই হোক, তুমি খুব কল রেকর্ডিং শোনাচ্ছ। আচ্ছা, তোমার যে কল রেকর্ডিং গুলা, তুমি যে ধরিত্রীর সাথে কলগুলো করেছো, তুমিও যে বলেছো ওই ছোড়া, তোমরা বুঝে নাও, ছোড়াকে যে দুটো বিয়ে করেছে, একটা ছাড়ে একটা ধরে, একটা ছাড়ে একটা ধরে, একটা ছাড়ে একটা ধরে, ঠিক আছে? ওই ছোড়ার সম্বন্ধে তুমি কিছু কোনো বাজে কথা বলোনি। জাজ ভাই, তোমাকে বলছি, তুমি কিছু বলোনি। আমরাও কিন্তু ভুড়ি প্রমাণ দিতে পারি, কিন্তু আমরা দিব না। কেন আমরা প্রমাণ দিব তোমাদের? কেন দিব? আর তুমি ফটরটা বেশি করছো। কার জন্য? কিমার জন্য। কারণ কিমার পা দিয়ে জল খাচ্ছ, ওই জন্য বেশি ফটরটা বেশি করছো। এই জন্য বলছি ফটর কম করো, ঠিক আছে? ফটর কম করো। হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা কেমন আছো? আবারও বলছি, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বেশি আমি ফটর করি, ঠিক আছে? সব আপুদের নিয়ে, যে আপুকে আমি ভালোবাসতাম, ধরিত্রী আপুকে আমি ভালোবাসতাম, সেই ধরিত্রী আপুকে আমি ব্লেম করছি। কি ব্লেম করছি? যে ধরিত্রী আপনাকে সুস্থ মানে অসুস্থ হয়নি, সে নাকি ঘামতে মেরে ঘরে বসে আছে। এটা কে বলছে? আমাদের জাস্ট ভাই বলছে, ঠিক আছে? সে নাকি অনেক ভালোবাসতো ধরিত্রী বোনকে, আমাদের ধরিত্রী আপুকে সেই ভালোবাসতো, এত ভালোবাসতো যে নাকি বোনকে এতটা খারাপ ব্লেম দিতেও ওনার দ্বিধাবোধ হয় না। তুমি এতটাই ভালো মানুষ তুমি, যে আবার আমি হলাম জাস্ট ভাই। আমি ওই আমাদের সঞ্জয় ভাইকে আমি খুব ভালোবাসতাম, ঠিক আছে? আবার সঞ্জয় ভাইকে আমি এত খিস্তি মারলাম যে আমার কোনো গায়েই লাগলো না, ঠিক আছে? আমার খারাপও লাগলো না। তোমার খারাপও লাগে না গো। তুমি এতটা ভালো মানুষ হয়ে এতটা কালো মানুষ কি করে হলে? শুধু ওই কিমার জন্য। কিমা শুনো, তুমিও একদিন বুঝবে কিমা কি ধরনের মহিলা। তুমিও একদিন বুঝবে জাস্ট ভাই, যে কিমা কোন প্রকারের মহিলা, ঠিক আছে? ফটর কম করো। ফটরটা না বেশি করছো তুমি, ঠিক আছে? আজকে যদি তুমি এতই ভালোবাসতে আমাদের ধরিত্রীকে, তাহলে তুমি এত বড় কথা বলতে পারতে না যে ধরিত্রী আমাদের কিছু করেনি, ধরিত্রী ঘামতে মেরে বসে আছে। এই কথাটা তুমি বলতে পারলে কি করে? হ্যাঁ? আর তোমরা কি করে প্রমাণ চাচ্ছ? খালি প্রমাণ দাও। কেন প্রমাণ চাচ্ছ তোমরা? হ্যাঁ, বুঝছো না? আমরা তো খুব দুষ্ট পোলাপান। তোমরা কি বুঝছো? আমরা কিন্তু খুব দুষ্ট পোলাপান, শয়তান পোলাপান। আমরা সব করতে পারি। বুঝছি, একদম বুঝে গেছি। এই গোলাপ ফুল নিয়ে একদম বুঝে গেছি তুমি দুষ্ট পোলাপান, শয়তান পোলাপান। শুনো ভাই, জাস্ট ভাই, তুমিও বুঝে নাও, আমরাও কিন্তু দুষ্ট পোলাপান, আমরাও কিন্তু শয়তান পোলাপান। তোমরা যত গভীর জলের মাছ না, আমরাও তত গভীর জলের মাছ। তোমরা যেখানে যাবে আমরাও সেখানে কিন্তু করতে পারি, ঠিক আছে? ওই জন্য বললাম যে অকাতটা কম দেখাও আর ফটর কম করো। বুঝেছো? সবসময় তো শুধু খালি বন্দুক নিয়ে এই করো না। ওই জন্য বললাম ফটর কম করো। তোমার সাথে আমি ভেবেছিলাম যে তোমার বিরুদ্ধে আমি কথা বলবো না, কারণ তোমাকে আমি ভাইয়ের আসনে বসিয়েছিলাম। সত্যি বলছি, তোমাকে আমি ভাইয়ের আসনে বসিয়েছিলাম। আমি জানি যে তুমি একটা আমার ভাইয়ের মতো, ঠিক আছে? সঞ্জয় ভাইও যেমন, তুমিও তেমন। কিন্তু তুমি যে এতটুকু এই মানে কি হতে পারবে, আমি স্বপ্নে কল্পনা করতে পারিনি। যাই হোক, তুমি যদি সবাইকে নিয়ে রোজ করতে পারো, আমি তো ক্লিপিং নিয়ে রোজ করতে পারবো না। দেখো, ক্লিপিং নিলেই আমাকে স্ট্রাইক মেরে চ্যানেল গায়েব করে দেবে। অনেক কষ্টের চ্যানেল, ঠিক আছে? যাই হোক, আমি ক্লিপিং নিলাম না, এমনি তোমাকে রোজ করলাম। রোজটা আমি তোমার মতো অতটা ভালো করতে পারলাম না। যাই হোক, কোনোরকম ভাবে রোজটা করলাম তোমাকে নিয়ে। আবারও বলছি একটা কথা, যে ফটর কম করো। আর এই কথাটা বারবার বলো না যে কিছু করে না, ও এমনি খামতে মেরে বসে আছে। একটু কি রাখো, শুধু ওই কিমার জন্য, তোমাকে বাঁচানোর সাপোর্টের হওয়ার জন্য, তোমাকে বাঁচানোর জন্য। হ্যাঁ, আর বলছো না সত্যের জয়। হ্যাঁ, এটা আমিও বলছি, সত্যের জয় সবসময় হয়, মিথ্যা কোনোদিন সবসময় কি হয় না। সত্যই থাকে, বুঝেছো? সত্যই থাকে, এই কথা মনে রেখো। সবসময় শুধু বন্দুক চালিয়ে শুধু রোস্ট করো, নিজের বদনখানাও দেখাও। দেখি তোমার বদনখানা তো কোনো সময় দেখা
দেখাও না, বদনখানা একটু দেখাও। আর একটু সবসময় শুধু বন্দুক নিয়ে ই করো, হ্যালো হোয়াটসঅ্যাপ, হ্যালো হোয়াটসঅ্যাপ, হ্যালো হোয়াটসঅ্যাপ। আমরাও পারি, ঠিক আছে, তোমার মতো আমিও রোজ করতে পারি, কিন্তু তোমার মতো ওরকম করতে পারি না। যাই হোক, তোমার মতো কোনো রকম করতে পারি। যাই হোক, এখন আসি আসল মুদ্রা কথা। মুদ্রা কথাটা হলো যে দেখো জাজ ভাই, যাই হোক তোমার সাথে আমি ইয়ার্কি ঠেয়ার্কি ফাজলামি করলাম। তোমাকে আমি আবারও বলছি, ভালো মতোই বলছি, প্লিজ এই ব্লেমটা দিও না যে আমাদের ধরিত্রী কিছু করে নাই, ও খামতি মেরে বসে আছে। এই যে তুমি এই কল রেকর্ডিংগুলো যে দিচ্ছ, কি মানেটা কি? কল রেকর্ডিং এর এগুলো মানেটা কি? মানেটা কি এগুলো? এগুলো মানেটা কি? তোমার কল রেকর্ডিংও কিন্তু আছে, তোমার এগুলোও কিন্তু আছে, আমরা কিন্তু দিতে পারি। তুমি যে ওই ছোড়ার সম্বন্ধে কি কি বলেছো আমরা কিন্তু জানি, বা প্লাস আমরা দিতে পারি, দিব। তোমাদের মুখোশ না আমরা খুলবো, আস্তে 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 খুলবো। ওই জন্য বলছি বেশি ফটর ফটর করো না, ফটর ফটর কম করো, ঠিক আছে? তোমাকে কিন্তু এখনো সম্মান দিয়েই কথা বলছি। আর বেশি যদি বাড়াবাড়ি করো, ওই সম্মানটা কিন্তু তুমি পাবে না, যেমন কিমা পাচ্ছে না, তুমিও কিন্তু পাবে না, ঠিক আছে? তুমিও কিন্তু পাবে না। ওই জন্য বললাম ফটর ফটর কম করো, ভেবে চিন্তে ভিডিও করো, ভেবে চিন্তে ভিডিও করো। কি তোমার মতো তো বন্দুক নিয়ে আমি করতে পারলাম না, আমি গোলাপ ফুল নিয়ে তোমার মতো রস করলাম। তোমরা ভালো থাকো, নমস্কার।